আইফোনের ব্যাটারি বা ডিসপ্লে চেঞ্জের পরও কি আগের মতো ওয়াটারপ্রুফ থেকে যায়? সবার প্রথমে তো আইফোন বা অন্য যে কোনো ফোনই আসলে ওয়াটার রেজিস্ট্যান্ট, পুরোপুরি ওয়াটারপ্রুফ না। আপনার ফোন হয়তো IP68 বা IP67 রেটিং, এইটা আইফোন 13 প্রো যেখানে IP68 দেয়া আছে, যার মানে ফ্রেশ ওয়াটারে 30 মিনিট 6 মিটার পর্যন্ত থাকলেও ফোনের বেঁচে যাওয়ার সুযোগ রয়েছে। কিন্তু ওয়াটার ড্যামেজের কোনো ওয়ারেন্টি আইফোন দেয় না, তাই লোক দেখানোর জন্য সুইমিং পুলে নেমে ভিডিও বা পিক তোলা বন্ধ করুন। যাই হোক, আপনি যদি অ্যাপেলের অথরাইজ সার্ভিস সেন্টার থেকে ডিসপ্লে বা ব্যাটারি চেঞ্জ করেন, ওই ক্ষেত্রে তারা আবার রিসিল করে দেয় ওয়াটার রেজিস্ট্যান্ট সিল দিয়ে, যার ফলে আইপি রেটিংটা ধরে রাখতে পারে। কিন্তু আপনি যদি লোকাল বা আনঅফিশিয়াল সেন্টার থেকে রিপেয়ার করান, তাহলে তারা যে সিল কোয়ালিটি দিবে তার উপর ডিপেন্ড করবে আইপি রেটিং টিকবে কি টিকবে না।